ওয়েলকাম টু আরএক্স নার্সিং ক্লাসেস। আজ আমি তোমাদের কমিউনিকেবল ডিজিজের 5th টপিক পার্টুসিসের ব্যাপারে বলবো। পার্টুসিস কী, এটার কজেটিভ এজেন্ট কী, ইনকিউবেশন পিরিয়ড, সাইন অ্যান্ড সিমটমস এবং এটার ট্রিটমেন্ট কী, আজ আমি পুরোটাই তোমাদের বলবো। তাহলে শুরু করি। পার্টুসিস ইজ ভেরি ইনফেকশিয়াস ডিজিজ অফ রেসপিরেটরি সিস্টেম। পার্টুসিস একটা খুব বেশি ইনফেকশিয়াস ডিজিজ যেটা রেসপিরেটরি সিস্টেমে মেনলি হয়। এটা বিলো 5 ইয়ার অফ এজ চিলড্রেনদের সবথেকে বেশি দেখা যায়। ইট ইজ অলসো নোন অ্যাজ হুপিং কাফ। এটাকে হুপিং কাফও বলা হয় বিকজ ইট প্রডিউস হুপ সাউন্ড ডিউরিং কাফ। কাফিং মানে কাশার সময় হুপ টাইপ অফ সাউন্ড প্রডিউস হয়, তাই জন্য পার্টুসিসকে হুপিং কাফ বলা হয়। ইন চায়না ইট ইজ নোন অ্যাজ 100 days কাফ। চায়নাতে এটাকে 100 days কাফ বলা হয় বিকজ পার্টুসিস ক্যান লাস্ট অ্যাপ্রক্সিমেটলি 90 to 100 days, কারণ এটা 90 থেকে 100 দিন অবধি থাকে। নেক্সট কজেটিভ এজেন্ট। কজেটিভ এজেন্টের নাম হচ্ছে বর্ডিটেলা পার্টুসিস। এটার ইনকিউবেশন পিরিয়ড হচ্ছে 1 to 2 weeks। নেক্সট টার্গেট এজ গ্রুপ। টার্গেট এজ গ্রুপ আগেই বললাম, বিলো 5 ইয়ার অফ এজ চিলড্রেনরা মেনলি টার্গেট গ্রুপ। নেক্সট হচ্ছে মোড অফ ট্রান্সমিশন। মোড অফ ট্রান্সমিশন কি? অ্যাট ফার্স্ট ড্রপলেট, close contact with infected person, freshly contaminated articles and fomites. Next, sign and symptoms. Sign and symptoms mainly divided into 3 stages. At first, catarrhal stage, এটা mainly 1 to 2 weeks থাকে। এটাতে মেনলি কী সাইন অ্যান্ড সিমটমস দেখা যায়? ফিভার, কোরাইজা মানে কি? ইনফ্লামেশন অফ মিউকাস মেমব্রেন। মিউকাস মেমব্রেনের ইনফ্লামেশন হয়ে যায়। নেক্সট কফ, স্নিজিং, রাইনোরিয়া, রানিং নোজ দেখা যায়। নেক্সট paroxysmal স্টেজ, এটা 4 to 5 weeks মেনলি থাকে। এটাতে কি হয়? এটাতে সিভিয়ার কাফিং দেখা যায় অ্যান্ড হুপিং সাউন্ড প্রডিউস ডিউরিং ইনহেলেশন। ইনহেলেশনের সময় হুপ সাউন্ড প্রডিউস করে। নেক্সট কনভ্যালেন্সেড স্টেজ, এটা হচ্ছে 1 to 2 weeks থাকে। এটাতে মেনলি আমাদের যেসব সাইন অ্যান্ড সিমটমস অ্যারাইজ হয়েছিল এখানে মেনলি রিকভারি হয়। তো রিকভারি ফ্রম সাইন অ্যান্ড সিমটমস। নেক্সট ট্রিটমেন্ট হচ্ছে অ্যাট ফার্স্ট অ্যান্টিবায়োটিক থেরাপি। অ্যান্টিবায়োটিক থেরাপির মধ্যে মেনলি যেসব মেডিসিন ড্রাগ অফ চয়েস হয় সেগুলো অ্যাট ফার্স্ট হচ্ছে এরিথ্রোমাইসিন, ক্লারিথ্রোমাইসিন অ্যান্ড অ্যাজিথ্রোমাইসিন। এই 3টে অ্যান্টিবায়োটিক মেনলি ইউজ করা হয় পার্টুসিসের ক্ষেত্রে। নেক্সট সাপোর্টিভ থেরাপি হিসেবে মেনলি পেশেন্টের কী সাইন অ্যান্ড সিমটমস অ্যারাইজ হচ্ছে সেটাকে ট্রিট করার জন্য অ্যান্টিপাইরেটিক, অ্যানালজেসিক, কাফ সাপ্রেশন কিছু সিরাপ এবং মাল্টিভিটামিনস দেওয়া হয়। নেক্সট হচ্ছে প্রিভেনশন। দ্য বেস্ট ওয়ে টু প্রোটেক্ট এগেনস্ট পার্টুসিস ইজ উইথ ভ্যাকসিনস। ভ্যাকসিনস হচ্ছে ওয়ান অফ দ্য বেস্ট সলিউশন প্রিভেন্ট ফ্রম পার্টুসিস। তো মেনলি বাচ্চাদের, অ্যাডাল্টদের একটা ভ্যাকসিন, ডিপিটি ভ্যাকসিন, সেই ভ্যাকসিনটি প্রোভাইড করা হয় ফর প্রিভেনশন of pertussis. There are DPT vaccine for babies, children and adults. তাহলে সবাই বুঝতে পেরেছো পার্টুসিস জিনিসটি কি। আশা করি ভালো লাগবে আমার ভিডিওটি সবাইকে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও, এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। থ্যাংক ইউ।